মুখটা কেমন শুকিয়ে গেছে। পথে কোনো কষ্ট হয়নি তো? না গো আপা না। অনেক দূর জার্নি করে এসেছিস, হাত মুখ ধুয়ে নাস্তা করে নে। আপা ফিরে এসে তো সব কথা শুনবো। আরে আরে এতদিন পরে এলাম, কোথায় আমার সাথে একটু গল্প করবে তা না? চুপ। একদম চুপ। বড় আপা ব্যস্ত আছে, ভীষণ ব্যস্ত কাজে। চুপ কেন চুপ করব? তোমারই চোখের সামনে তিন তিনটি খুন হলো, অথচ পুলিশের কাছে সত্য কথাটা বলার সাহস পর্যন্ত তোমার নেই। তুমি জানো না ফুলবানু, ওরা কত ভয়ানক, কত নিষ্ঠুর। ওরা পারে না এমন কাজ নেই। আমি চাই না এই বয়সে তুমি বিধবা হও। চুপ করো। এই জন্য কি তোমাকে আমি বিয়ে করেছিলাম? আমার ভাবতেও লজ্জা হচ্ছে যে তোমার মতো একটা ভীরু কাপুরুষ আমার স্বামী। ঠিক আছে আমি যাব, নিজের চোখে যা যা দেখেছি সব বলবো পুলিশের কাছে, তারপর আমার ভাগ্যে যা আছে তাই হবে। ফুলবানু তুমি জানো সব জেনে শুনে এখনো তুমি চুপ করে আছো? না, যেখানে খুন হয়েছে আমি নিজে সেখান থেকে ঘুরে এসেছি, নিজের চোখে ডেড বডি দেখে এসেছি। তাতে কি পুলিশের সব কর্তব্য শেষ হয়ে যায়? না যায় না। বড় বড় নেতারা যতদিন এইসব ক্রিমিনাল খুনিদের রক্ষা করবে ততদিন পুলিশের কিছুই করার নেই। আছে non-bailable warrant, non-bailable warrant ইস্যু করে ক্রিমিনালদের ধরে ডিটেনশনে দিয়ে দাও। non-bailable warrant এর জন্য প্রয়োজন হয় চাক্ষু সাক্ষীর, সে সাক্ষী আমি কোথায় পাবো? আমি সাক্ষী দেব, আমি নিজের চোখে রুস্তম খাও ও শক্তি পাটোয়ারিকে খুন করতে দেখেছি। কি নাম তোমার? দনিয়া। দনিয়া জি হুজুর। তুমি যে নিজের চোখে খুন করতে দেখেছো জি, তা লিখে এই কাগজে সই করো, আর সময় মতো আদালতে সাক্ষী দেবার জন্য প্রস্তুত থাকবে। জি আচ্ছা। রুস্তম খা শক্তি পটোয়ারি, ঘুঘু দেখেছো ফান দেখোনি, তোমাদের সাথে শেষ বোঝাপড়াটা আজই করে নিতে চাই। আরে ডিএসপি যে এখানে, শয়তান যেখানে আমিও সেখানে। মুখ সামলে কথা বলো ডিএসপি, কাকে তুমি শয়তান বলছো? কুকুরকে সারা দুনিয়ার মানুষ কুকুরই বলে। থামো। তুই থাম হারামজাদা, চোরের মায়ের বড় গলা। কার সামনে দাঁড়িয়ে কথা বলছো আর একবার ভেবে দেখো। এবার বল তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস? ডিএসপি রবিউল হাসানের সামনে। হ্যাঁ, ওপর মহলের অর্ডারে সেদিন রুস্তমকে ছাড়তে আমি বাধ্য হয়েছিলাম, আজ নন ভেলেবার ভারণ নিয়ে এসেছি, আজ দেখবো কোন বাবা তোদের বাঁচায়। হাবিলদার হাত করা লাগাও। খবরদার, আর এক পায়ে বলে ওকে আমি খালাস করে দেব। সত্যি কুইক স্টপ, আই সে স্টপ। থানায় নিয়ে চলো।